ওই যে দেখ, ওই যে দুজন মারতেছে, ওখানে মনে ফালাইছে বসছি। দাঁড়া, হালকা পাতলা একটু ভিডিওটা করে নেই। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি খারাখান্দি ফিশিং পয়েন্টে। আমরা আজকে পরিদর্শন করার জন্য আসছি যে এখানে মাছ টাছ ধরা যায় কিনা। মোটামুটি পানি এখন অনেক বেশি আছে, কমা শুরু করতেছে আস্তে আস্তে। এই নদীর পানি ঘোলা হয় না, মানে ওই পচা হয় না, বুঝছো? হ্যাঁ, ওখানে সামনে যে বসি, বসা যাবে না বেশিক্ষণ, নামাজ আছে আবার। আরে এখানে ভাঙ্গে তো, এই নদীও ভাঙ্গে দেখতেছি, বুঝছো? করছে নদীও ভাঙ্গে। যাবো না বেশি তার, যাবো না ওদিকে আর। আমি একটু আমার মেসেঞ্জারে দিস,